আমরা এখানে এইচপির একটি গান বোর্ড দেখতে পাচ্ছি। তো বোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে DA0R53MB6E0 রিভিশন ই। তো বোর্ডটির প্রবলেম হচ্ছে যে এর ফুললি রান হয় বাট ডিসপ্লে আসে না। তো ডিসি মিটারে দেখতে পাচ্ছেন যে মিটারে রিডিং আসছে বাট আমাদের ডিসপ্লে আসে না, এবং আমরা ডিসপ্লে লাগাইও সেটা দেখাবো আপনাদের। তো এখানে আমরা প্রত্যেকটা ভোল্টেজ আপনাদেরকে মেপে দেখাবো যে প্রত্যেকটা ভোল্টেজ ওকে আছে বাট আমাদের ডিসপ্লে নাই। এটা বলে রাখা ভালো যে আমরা অলরেডি বায়োস করে দেখছি, যেহেতু এটা AMD বোর্ড, এটার মধ্যে এমই নাই। তো এখানে দেখতে পাচ্ছেন 5 ভোল্ট ওকে, 3 ভোল্ট ওকে। যেহেতু আমাদের মেশিন রান করতেছে 5 ভোল্ট 3 ভোল্ট ওকে থাকবে, এটা ঠিক আছে। দেন 1.5 ভোল্ট র্যামের ভোল্টেজ ওকে, কোরের ভোল্টেজ ওকে, ওকে। দেন PCS এর ভোল্টেজ ওকে, ওকে 1.2 ওকে। সব ধরনের ভোল্টেজই আমরা প্রত্যেকটা কয়েলে, কোনো কয়েলে আমরা পাই নাই যে এমন নাই, প্রত্যেকটা কয়েলে আমরা ভোল্টেজ কিন্তু পাইছি। তারপরে কিন্তু ডিসপ্লে আসতেছে না, বায়োস করা হয়েছে, দেন তারপরেও কোনো ভোল্টেজ দেখা যায় না। আমরা অলরেডি ডিসপ্লেও চেক করছি, বাট ডিসপ্লের আদার্স যে অন্যান্য প্রবলেম আছে সেটাও চেক করছি। তো এইখানে দেখেন আমাদের ডিসপ্লে আসে না, সেটার একটা প্রুফ হলো যে PLT রিসেট, হ্যাঁ, 22 নাম্বার পিনে, ওয়াইফাইয়ের 22 নাম্বার পিনে PLT রিসেটে কোনো ভোল্টেজ নাই। সো এটাতে ডিসপ্লে আসবে না, এটাই ঠিক। এবং PLT রিসেট হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের ফুল ভোল্টেজ এবং সিগন্যালের আউটপুট, ওকে। তো এই PLT রিসেট আসলে বোঝা যায় যে আমাদের ডিসপ্লে আসতেছে। অনেক সময় PLT রিসেট আসলেও ডিসপ্লে আসে না, সেক্ষেত্রে হয়তো বা হিটিং প্রসেস কমপ্লিট করলেই হয়ে যায়। এখানে RTC সেকশন দেখতে পেয়েছেন, সেটারও কিন্তু ঠিক আছে, আমি সেটাও চেক করছি অলরেডি। তারপর কিন্তু আমাদের ডিসপ্লে আসে নাই। তো এখন আমরা এর যে আয়োর যে রিকোয়ারমেন্ট আছে, বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো চেক করব। সাসবি, তারপর হচ্ছে মেইন অন, তারপরে হচ্ছে আদার্স রিজুমেন্ট রিসেট, ইসি রিসেট, ইসি ভিসিসি, আয়োর যে ভিসিসি আছে সেই ভিসিসি চেক করব। তো আমরা বোর্ড থেকে চলে যাই আমাদের ডায়াগ্রামে, স্কেমেটিক ডায়াগ্রামে। তো স্কেমেটিক ডায়াগ্রামে আমরা এখানে আমরা ডায়াগ্রামের 121 নাম্বার পিনে আরও কয়েকটা পিনে ভোল্টেজ দেখতে পাচ্ছি যে 3 ভোল্ট PCU। তো সেই ভোল্টেজটা আমরা এখন আমাদের বোর্ডে চেক করব। 121 নাম্বার, 11 নাম্বার, 60 নাম্বার বিভিন্ন পিনে এই 3 পয়েন্ট অলওয়েজ ভোল্টেজ, যেটা VPCU ভোল্টেজটা আমরা পাবো, সেটা বোর্ডে আমরা এখন চেক করতেছি। এখন আমরা কিন্তু বোর্ডে সেই ভোল্টেজটা 3.3 পাচ্ছি, ওকে। তো আমরা এখানে সাস অন আর হচ্ছে মেইন অন দেখতে পাচ্ছি 96 পিনে। তো এই দুইটা পিন আমরা এখন চেক করব, এবং এখানে আমাদের VR অন আছে 83 নাম্বার পিনে, সেই VR অন আমরা চেক করব পরে। তো আমরা সাস অন আর মেইন অন এই দুইটা পিন চেক করে নিই। চলুন বোর্ডে চলে যাই, দেখা যাক আমাদের এই বোর্ডের আমাদের ভোল্টেজগুলো আছে কি না সেটা আমরা চেক করে নিই। তো এখান থেকে পাওয়ার অন করতে হবে, আমরা আরেকটা মিটার ইউজ করতেছি, পাওয়ার অন করে নিলাম। .3 96 নাম্বার পিনে
দেন হচ্ছে 14 নাম্বার পিন না 22 নাম্বার পিন হচ্ছে আমাদের S5 অন 3.3 ওকে আছে। তো আমরা দুইটা ভোল্টেজে কিন্তু আমরা এখানে পেয়ে গেছি অলরেডি। ওকে, 123 নাম্বার পিন, 123 নাম্বার পিন হচ্ছে আমাদের 128 নাম্বারের আশেপাশে। একটু ছোটো করে নিই। এটাতেও 3.3 আছে, রিজুম এন্ড রিসেট 3.3 আছে। ওকে, তারপরে হচ্ছে আরএসটি রিসেট, রিসেট হচ্ছে 14 নাম্বার পিন। এখানে কেবিসি রিসেট হচ্ছে 22 নাম্বার পিন, কেবিসি রিসেট হচ্ছে 22। আর আমরা এখান থেকে 14, 22, 14, 22 আর 14 এখন চেক করবো। আরএসটি হ্যাশ এর মানে হচ্ছে আমাদের আমরা আফটার অন এটা 3.3 পাবো, এবং কেবিসি রিসেট হ্যাশ আফটার অন আমরা 3.3 পাবো। দেখি আমরা 14 আর 22-এ 3.3 পাই কিনা। 14 নাম্বার পিন হচ্ছে এদিক থেকে 14 নাম্বার পিন 3 ভোল্ট। ওকে, আর আমরা দেখবো এখন 22 নাম্বার পিন। 22 নাম্বার পিন হচ্ছে 20-এর দুইটা পরে, 20, 21। আমি তো ভালো করে দেখে নিই। এটা যদি 20 হয় 21, এটা হলো 22, 20, 21, 22। ওকে, গেট 3.3। ওকে, তাহলে আমাদের এই ভোল্টেজগুলো সবগুলোই ঠিক আছে। দেন আমরা যেহেতু আমাদের পাওয়ার অন হচ্ছে, ডিসপ্লে আসতেছে না, আমরা কোরের যে আইসি আছে সেই কোরের আইসিটা চেক করব। তো কোরের আইসির মধ্যে আমাদের অ্যানাবেল আসতেছে কিনা সেটা দেখব। ভিআর অন যেটা অ্যানাবেল করে, আমাদের বলে রাখা ভালো, এর আগে আমরা অলরেডি আমাদের বায়োস কিন্তু করে ফেলছি। অনেক সময় বায়োসের কারণেও ডিসপ্লে আসে না, অলরেডি আমরা বায়োস করছি, বাট আমাদের সেম প্রবলেম। তো আমরা যে কোরের যে আইসিটা আছে সেই আইসির যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট আমরা চেক করব। তো এখন এটার PU9, কোরের আইসির নাম্বার হচ্ছে PU9, দেখতে পাচ্ছেন PU9। ওকে, তো আমরা PU9 দিয়ে আমাদের স্কিমেটিকে সার্চ দিব। PU9। ওকে, PU9-এ আমাদের কিন্তু কোরের যে আইসি আসছে সেটা চলে আসছে। তো এর মধ্যে দেখেন আমাদের এর VCC 19 ভোল্ট ওকে আছে, আমরা চেক করছি। পিন 35 নাম্বার যে আইসি আছে, এই পিন আছে, সেই পিনের মধ্যে আমরা অলরেডি 19 ভোল্ট পাইছি। তো আমরা দেখাই দিই আপনাদের বোর্ডে। টোয়েন্টি ভোল্ট। ওকে, 35 নাম্বার পিনে আমরা 20 ভোল্ট পাইছি অলরেডি। দেন আমরা চেক করব এর অ্যানাবেল। আমরা চেক করব এর অ্যানাবেল হচ্ছে ভিআর অন 9 নাম্বার পিনে অ্যানাবেলটা দেখতে পাচ্ছেন। ভিআর অন 9 নাম্বার পিনে। তো আমরা 9 নাম্বার পিনে ভিআর অন চেক করব। তো আমাদের 9 নাম্বার পিনে এই হলো 9 নাম্বার পিন। 9 নাম্বার পিনে আমাদের ভিআর অন অ্যানাবেল থাকার কথা 3.3 ভোল্ট, বাট দেখেন এখানে আমাদের ভিআর অন নাই, নট অ্যাভেলেবেল। ওকে, ভিআর অন নট অ্যাভেলেবেল। সো এর ডিসপ্লে না আসার কারণ হতে পারে যে এর ভিআর অনটা অ্যানাবেল হচ্ছে না। সো এটা যে আমাদের এই কোরের যে আইসি আছে সেই আইসির কারণেও হতে পারে, আবার এই আয়োর কারণেও হতে পারে। সো আমরা প্রথমত আয়ো চেঞ্জ না করে আমরা কোরের যে আইসি আছে সেই কোরের আইসিটা চেঞ্জ করে দেখব। ওকে, তো আমরা কোরের আইসি চেঞ্জ করেও ডিসপ্লে লাগানোর পরেও কিন্তু আমাদের ডিসপ্লে আসতেছে না। কোরের আইসি অলরেডি আমরা চেঞ্জ করছি এবং ভিআর অন ভোল্টেজও চলে আসছে, বাট তারপরেও কিন্তু আমাদের ডিসপ্লে আসতেছে না। ওকে, ভিআর অন আসছে, দ্যাট মিন্স আরও কিছু প্রবলেম আছে। তো সেই প্রবলেমের ক্ষেত্রে আমরা ডিসপ্লের যে এলসিডি ভিডিডি আছে সেই জিনিসগুলো আমরা চেক করে দেখছি যে সেখানে ভোল্টেজটা কম আসে। ওকে,
এলসিডি ভিডিডির ওইখানে 3.3 ভোল্টেজ আসার কথা, বাট আসতেছে 1 ভোল্ট। তো আমরা সেটা খুঁজতে আমরা পেয়ে গেছি এর প্রবলেম। দেন প্রবলেম পাওয়ার পরে আমরা প্রবলেমটা দেখেন সলভ করে ফেলছি। সলভ করার পরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের ডিসপ্লে চলে আসছে। এটার ফ্যানও খারাপ, সেই জন্য এটা আবার বারবার অফ হয়ে যাচ্ছে। তো আমাদের ফ্যান লাগালেই কিন্তু আমাদের আবার পূর্ণরূপে এটা চালু হবে। তো এই প্রত্যেকটা স্টেপে লাস্ট পর্যন্ত আমরা VH28-এর যে আইসি আছে সেই আইসিতে 5 ভোল্ট অ্যানাবেল হচ্ছিল না বা 5 ভোল্ট তৈরি হইতেছিল না। সেই ভোল্টেজটা যখন আমরা VH28 আইসি চেঞ্জ করে দিছি অন্য একটা বোর্ড থেকে, দেন আমাদের কিন্তু ডিসপ্লে চলে আসছে। তো আমরা এটার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ডায়াগ্রাম অনুযায়ী যখন আমরা প্রপার ওয়েতে ফলো করছি, দেন কিন্তু আমাদের প্রবলেমটা সলভ হয়েছে। তো সময় দিতে হবে, সময় দেওয়া ছাড়া কাজ হবে না। তো আপনারা এভাবে যদি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সময় নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলাফল আসতে বাধ্য। তো এখানে দেখতে পাচ্ছেন VH28 যেই আইসিটা, সেই এই আইসিটাই আমরা অলরেডি চেঞ্জ করে দিচ্ছি। এইখানে 5 ভোল্ট S5 তৈরি হচ্ছিল না। তো দেন এই আইসিটা যখন চেঞ্জ করে দিছি, তখনই আমাদের এই 5 ভোল্টটা তৈরি হয়েছে এবং আমাদের এলসিডি ভিডিডির যে 3.3 ভোল্ট সেটা তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার সাথে সাথে আমাদের ডিসপ্লে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে এলসিডির যে আইসি আছে 5 লেগের, এখানে 3 ভোল্টের জায়গায় 1 পয়েন্ট সামথিং ভোল্টেজ তৈরি হতো। তো ধন্যবাদ সবাইকে। এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারাও ফলাফল ভালো পাবেন। থ্যাংক ইউ।